আলো। অনিদ্রাকে জয় করব ভাবছি, অথচ শুলের মতো আমাকে দ্বিধা করছে দুজনার হৃদয়ের দুর্বোধ্য লিপি। প্রথম প্রথম যেমন বিস্ময়ের টান ছিল, এখন আর তেমনটা নেই। সবটুকু জানা হয়ে গেলে বুঝি প্রাণবায়ু রেখে দিয়ে সমুদ্র ফিরিয়ে দেয় নিষ্প্রাণ দেহ। তোমারও তেমনই ছিল আমাকে জানার, ভেতরের সত্তাটির আস্বাদ নেবার। বহুমূল্য জিনিসটি দূর থেকেই পেতে ইচ্ছে হয়, একবার সব পাওয়া হয়ে গেলে সে যে আর দুর্মূল্য থাকে না। কত টানা পোড়েনের মধ্যে দিয়ে যেতে যেতে বুঝেছি আবেগ আর ভালোবাসার মধ্যে এক বিস্তর ফারাক। তবে কেন এত বড় বড় সব সিদ্ধান্ত নিমেষে আবেগে নিয়ে ফেলি? এসব আমার কথা নয়, তোমাকে আমার চোখে যেভাবে দেখেছি, ভালোবাসা থাকলে এত মিথ্যা, এত প্রতারণা হয়তো কপালে জুটত না। আমি শুধু আজীবন চেয়ে গেছি স্বচ্ছ এক সম্পর্কের খাতা, যেখানে সংসারের সব মানুষের ভাবাবেগ, ভালোবাসা, টানাপোড়েনের কথা লিখতে পারবে, পড়তে পারবে সব্বাই। যেখানে আমার বলে কোনো কিছু নেই, যেখানে গোপন নেই, নেই কোনো ছলনার জাল। মনকে আকাশ ভেবে ভেতরের সমস্ত কথা ঘুড়ি ভেবে উড়িয়ে দেওয়া যায়। যে আকাশে রেশারেশি নেই, কেউ কারো ঘুড়িটিকে ভোকাট্টা করে নামিয়ে আনার কোনো প্রতিযোগিতায় নামে। এরকম একখানা সম্ভ্রান্ত বাঙালির মতো করে জীবনটিকে বাঁচতে চেয়েছি। আমার এ দেহ থেকে আস্তে আস্তে খসে পড়ছে বিশ্বাসের পালক। মন যে কাকে বলে আর নির্দিষ্ট করে কিছু বলতে পারি না। এরপর উড়ে আসে অভিমান, তার থেকে রাগ, তারপর আত্মবিশ্বাসের অহংকার। সব সম্পর্কের সম্ভাবনা আস্তে আস্তে পুড়িয়ে দিতে থাকে। আমারও ভেতরে যেসব অবিশ্বাসের বীজ রোপণ করেছ, তা দিয়ে বড় জোর কলার ভেলার মতো পুকুর পেরোনো যায়। কিন্তু হঠাৎ করে সমস্ত ভুলে গিয়ে সমুদ্র পাড়ি দেবার মতো জাহাজ কি করে বানাই বলো তো? চেষ্টা যে করিনি তা নয়, শুধু আমার চেষ্টা আর তোমার প্রয়াসে কোনো মিলন ঘটেনি। অভিযোগ সবারই তো আছে, না থাকলে এমনি এমনি কোনো সেতু ভেঙে পড়ে না কখনো। এভাবেই ভাঙতে ভাঙতে হয়তো একদিন নিজেদের নতুন করে জুড়তে পারবো। এই আশাটাই হলো অন্ধকারে একমাত্র প্রদীপ, আর তার থেকে যে আলো বেরিয়ে এসে বলে, ভরসা রাখো, হারাবে না। অবিশ্বাস, ভাঙন, এসব অন্ধকার হলে ওই আলোটুকুই তো ভালোবাসা।